দেখুন, চায়নায় কুয়ার মধ্যে কেউ একবার পড়ে গেলে সে আর কোনোদিন বেঁচে ফিরে উঠতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। এই কুয়াটি বাংলাদেশের ঢাকায় অবস্থিত। এই কুয়ার মধ্যে কোনো কিছু ফেলা হলে সেটি সাথে সাথে সমুদ্রের ভিতরে তলিয়ে যায় এবং সেটিকে আর কোনোভাবে উদ্ধার করা সম্ভব হয় না। আর এখনো পর্যন্ত এই কুয়ার ভিতরে অনেক মানুষ পড়ে গিয়ে মারা গিয়েছে। আর এজন্য এই মেয়েটি সেই কুয়াটিকে পরিষ্কার করার জন্য চলে আসে, কারণ এই কুয়ার পানিগুলো ছিল বিষাক্ত। এজন্য মেয়েটি প্রথমে একটি পাম্প লাগিয়ে এই কুয়ার পানিগুলো বাইরে বের করে দিতে থাকে, যাতে এই কুয়াটি পুরোপুরি শুকিয়ে যায় এবং এই কুয়ার ভিতরে কেউ পড়ে গেলে আর কেউ যাতে মারা না যায়।